দেখো আমার টেবিলের কি অবস্থা, সকালবেলা আমার বর চা খেয়ে তো চলে গেছে দোকানে, তা সেগুলোকে আমার এখন গোছাতে হবে, আর জলের বোতলগুলো রাখতে হবে, আর তাছাড়া দেখো টেবিলটার কি অবস্থা করে রেখেছে আমার মেয়ে। তা জলের বোতলগুলোকে আমি গুছিয়ে রেখে দিলাম, তো এখন কি করব আমি, যে আরও জলের বোতল আছে সেগুলোকে তো ভরতেই লাগবে, তার আগে আমি এগুলো একটু পরিষ্কার করে ফেললাম। ফলগুলোর দেখো কি অবস্থা, শুকিয়ে কি অবস্থা হয়ে গেছে, বর সকালবেলায় তাই বকা দিল যে ফলগুলো খাচ্ছি না, শুকিয়ে যাচ্ছে পচে যাচ্ছে। দেখো তো আজ কিছু করার নেই, শুকনো ফলগুলো আমাকে খেয়ে ফেলতে হবে, মেয়েকে দিই, মেয়েও খেতে চায় না, বড় খেতে চায় না, এই দেখো পড়ে পড়ে শুকোচ্ছে সব। এত বোতল রয়েছে আমাকে আরও ভরতে হবে, দেখো আমার বেসিনের অবস্থা, দেখো এত বাসন, কাল আমার শরীরটা ভালো ছিল না তো বাসনগুলো তো মাজতে পারিনি, তো আজ একটু শরীরটা ঠিক হয়েছে, তা দেখো বাসন কত জমেছে, এগুলো সব আমাকে মাজতে হবে। তা যাই হোক, তোমরা আমার পাশে থেকে বাসনগুলো ধুয়ে নিই, তারপর আমি পরে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো রান্নাঘরে বাসনের ঝুড়ি, গামলার সব কি অবস্থা, একদিন যদি শরীর খারাপ থাকে ঘন করে কাজ করলে কি অবস্থা হয়ে যাবে, দেখো সেগুলোকে এখন আমার গোছাতে হবে। শরীর খারাপটা হলেও শান্তি নেই, তারপরের দিন থেকেই এত কাজ জমে যায় গিয়ে, দেখো সব এগুলোকে আমার এখন গুছোতে হবে। মেয়ে পড়তে বসেছিল, বই খাতাগুলো পুরো ছড়ানো রয়েছে, একটু গোছানো হয়নি, তো সেগুলোও গুছিয়ে রাখতে হবে। আবার মেয়ে তো হোমওয়ার্কও করেনি, সেগুলোকেও করাতে বুঝতে হবে আবার। তো গাইজ দেখো সকাল উঠে এত কাজ, পড়াশুনো তো করে না, বই খাতা ছড়িয়ে নিয়ে বসে থাকে আর কি। তো বন্ধুরা আমার জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, দেখো বাড়ির থেকে যে গায়ে আমরা লেপটা দিই, লেপ বলবো না বালাপোশ, তো ওটাকেও রোদ্দুরে দিয়েছি যাতে রাত্রেবেলা ঘুমানোর সময় একটু আরাম করে ঘুমাতে পারি, গরম থাকে ভাঁজ করে রেখে দিই। তো দেখো ছাদে আমার মেয়েও চলে এসেছে রোদ্দুর পোয়াতে, দেখো মুখের মধ্যে খাবার নিয়ে বসে আছে, রোদ্দুরটা কি ভালো লাগছে, আকাশটাও দেখতে খুব ভালো লাগছে, শীতকালে যে এত রোদ কোথা থেকে আসে বাবা, আর গরমকালে, গরমকালে এই রোদ্দুরে বসে থাকতে পারি না। ফেলেছি মাছের, রুই মাছের ঝোল আর বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে আর ভাত, ব্যাস এইটুকুনি আজ রান্না করেছি।
আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।